দেখুন বন্ধুরা, একেই বলে চিতাবাঘের থাবা। কি অসম্ভব শক্তিশালী থাবা হলে এইভাবে ছটফট করা একটা হরিণকে এত সহজেই চিতাবাঘটি ধরে রাখতে পারছে। এবং চিতাবাঘ সম্পর্কে এটাও একটি আশ্চর্য, অর্থাৎ এই জাগুয়ার সম্পর্কে, সেটা হলো এরা হচ্ছে পৃথিবীর সফলতম শিকারী, যাদের প্রতি 3টে শিকারের মধ্যে একটায় তারা সফল হবেই হবে। এবং এই জাগুয়ারগুলো এরা এতটাই বুদ্ধিমান যে একমাত্র এরাই গাছের ওপর থেকে অতর্কিতে লাফিয়ে পড়ে শিকার ধরে। তো দেখতেই পাচ্ছেন আপনারা কি শক্তিশালী এদের থাবা। এবং এই জাগুয়াররাই একমাত্র জঙ্গলে কেমন শিকার করে থাকে, যা হলো এক ধরনের কুমির। সেই নিয়ে আমাদের আগামী শট আসছে, সবাই সঙ্গে থাকুন।